হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কুকিং নিশাতে তোমাদের সবাইকে ওয়েলকাম। আজকে তোমাদের জন্য বানাতে চলেছি নতুন একটা রেসিপি, সেটি হলো ফ্রেঞ্চ টোস্ট। ফ্রেঞ্চ টোস্ট বানাতে প্রথমেই আমার লাগবে দুটো আলু। আমি দুটো আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে নিয়েছি দুধে দুটো ডিম দিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লবণ আর গোলমরিচ গুঁড়ো। দেখো, আমি দুধে দুটো ডিম দেওয়ার পর তাতে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, অল্প পরিমাণে নুন, আর দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। তোমরা যতটা পরিমাণে দুধ নেবে ততটা পরিমাণে ইনগ্রেডিয়েন্টস অ্যাড করবে। এবার দেখো, আমি দুধের সাথে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নেবো, যাতে ফ্রেঞ্চ টোস্টটা বেশ কুরকুরে এবং নরম হয়। দেখো, তোমরা দুধটার সাথে ডিমটা কিন্তু বেশ ভালোভাবে মিশে গেছে। দুধটা যত ভালোভাবে ডিমটার সাথে মিশবে তত ভালো টোস্টটা তৈরি হবে। এবার দেখো, আমি সেদ্ধ করা যে দুটো আলু, এই দুটো আলুকে আমি ভালো করে ছাড়িয়ে নেব, এবং দেখো আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার আলুর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দেবো ধনেপাতা কুচি, তারপর দিচ্ছি অল্প পরিমাণে লবণ, আর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। স্যান্ডউইচটা ভেজ স্যান্ডউইচও ভালো লাগে, আমি ভেজ স্যান্ডউইচই বানানোর চেষ্টা করেছি। তোমরা চাইলে চিকেন স্যান্ডউইচও বানাতে পারো। এবার আমি আলুটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নেবো, যেহেতু চামচের সাহায্যে আলুটাকে মাখলে ভালো হবে না, ওই কারণে আমি হাত দিয়ে ভালোভাবে আলুটাকে মেখে নেবো। দেখো, আলুর পুরটা ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার আমি দেখো হোয়াইট ব্রেড ইউজ করেছি, আমার কাছে হোয়াইট ব্রেড ছিল তাই আমি হোয়াইট ব্রেড ইউজ করছি। তোমরা চাইলে ব্রাউন ব্রেডও ইউজ করতে পারো। ব্রেডের চারি সাইডটা আমি ভালোভাবে কেটে নেবো। দেখো, প্রতিটা ব্রেড আমি ভালোভাবে কেটে নিয়েছি। এবার এক একটা ব্রেড নিয়ে তার উপরে আমি পুরটা ভালোভাবে দিয়ে দেবো। তোমরা দেখো, আমার পুরটা ব্রেডের মধ্যে ভালোভাবে লাগানো হয়ে গেছে। আমি এর উপর অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি আর একটা ব্রেড নিয়ে ওই ব্রেডটার ওপর চাপিয়ে দেবো, এবং ভালোভাবে দুটো ব্রেডকে ভালোভাবে চেপে দেবো, এবং মধ্যখান থেকে স্যান্ডউইচের মতন স্লাইস করে নেব। তোমরা দেখো কত সুন্দর স্যান্ডউইচের মতো হয়ে গেছে। আমি প্রতিটা ব্রেড এইভাবেই করে নেব। তোমরা দেখো, আমার আগের ব্রেডটা যেহেতু স্পুন দিয়ে করতে একটু সমস্যা হচ্ছিল, তাই পরে আমি হাত ইউজ করেছি। দেখো, ভালোভাবে আমি হাতের সাহায্যে এই পুরটাকে ব্রেডের মধ্যে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, এবং আর একটা ব্রেড লাগিয়ে আমি ভালোভাবে স্যান্ডউইচের আকারে কেটে নেব। দেখো, প্রতিটা স্যান্ডউইচের আকারে কাটা হয়ে গেছে।
দেখো আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হতে হতে আমি ওতে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি স্যান্ডউইচগুলোকে ভালোভাবে দুধের যে মিশ্রণটা তৈরি করেছিলাম ওতে ভালোভাবে ডিপ করে আমি তেলে ছেড়ে দেবো। দেখো আমি এটা আলতো হাতে ভালোভাবে নেড়ে নিচ্ছি, যেহেতু এটা দুধে ডিপ করা হয়েছে তাই এটা নরম তুলতুলে হবে। দেখো স্যান্ডউইচটা প্রায় রেডি। এরকমভাবে আমি প্রতিটা স্যান্ডউইচ করে নেব। স্যান্ডউইচ বা ফ্রেঞ্চ টোস্ট তোমরা এটাকে যেটা ইচ্ছা বলতে পারো, কিন্তু এটা আসলে ফ্রেঞ্চ টোস্টই বলা হয়, বাট এটা স্যান্ডউইচের আকারে বলে আমি স্যান্ডউইচ বলছি। দেখো আমার প্রতিটা ফ্রেঞ্চ টোস্ট বা স্যান্ডউইচ তৈরি হয়ে গেছে। আমি এটাকে সার্ভ করেছিলাম টমেটো সসের সাথে। তোমরা বাড়িতে অন্যান্য সস দিয়েও খেতে পারো, দারুণ সুন্দর হয়। দেখো কত সুন্দর নরম হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অনেক ধন্যবাদ।